বস দেখো খাও না খাও না আমি কাছে বস দিয়ে দেখাবে পড়াশোনা হবে না আমাদের এই পয়সা দেখো তো এই বসো দাদু যাও ভাই যাও এই পড়াশোনা হবে বাহার বসো বসো মেয়ে তো ঠিকই বলছি বাহার জানে না বাচ্চা জানে না পড়াশোনা হবে কোন বিষয় দেখলে রোগ ব্যাধি শরীর না শরীর কেমন আছে ভালো মা ভালো তবে কি দেখলে পড়াশোনা কেমন হবে ভালো হ্যাঁ ভালো আজকে পড়ি পড়ি ডুমুর ভাঙে না কেন মাথা ভালো আছে অসুবিধা এই দে কি হলো ভালো আছে কোনো খারাপ নেই আমার গেল লেগে বসো নাকি দেখাও তো দেখো তাক দেখি বসাও তো দেখি দে আর দেখো তুই ছোটর তার দেখো তো তার শরীর ভালো আছে না নাই ভালো আছে আছে নিচে বসি দেবে ভিতরে বসো হাত দে আছে বাচ্চাটাকে ঘুম দে জি বাবা গো না ভয় না বলছেন মা কই এই তো আপনি আসুন কেমন আছে ভালো তবে কেন একটা খারাপ আছে ওরে একটা খারাপ আছে মা কি সেটা হ্যাঁ কি সেটা কি খাবার দোষ ঠিক হয়েছে খেতে পাই না হয় না কেন লিভারের দোষ আছে তার ওষুধ দিয়ে তো ওষুধ আছে নাকি আমাদের কথা না মানেন আপনি ডাক্তার দেখিয়ে দেখেন আমার তো কিছু দিতে হলো না আপনি ডাক্তার দেখিয়ে দেখেন কেন সেই কারণে কি হচ্ছে শরীর হচ্ছে না এই কারণে শরীর ভালো হচ্ছে না এইটা ভালো করলে কি হবে ফুর্তি করে বেড়াবে আনন্দ হবে কিসে ভালো হবে ভালো হবে বলে দাও আহারে এমন সময় দিলে কথা বলে নিয়ে যাবে কথাটা শেষ করে নিই মা খাইছে এই খেলা হ্যাঁ এটা নেবো দেখছো পকেটে রাখবো কেন তাহলে নেবে তারপরে না খুললে নেই 1 টাকা ফেরত দিতে বলেছে দিলেন তো আমি তো 21 টাকা নিই তো বলতে 1 টাকা ফেরত দে বলবি না আছে জিনিস আছে এখন আপনাদের বিশ্বাস আমরা বলবো না দেশে কি ডমরা কি দেবো নাকি এখন কি দেবে না দেবে ও দেবে আমি হাতে খাইনি এবারে দাও তার পয়সা হ্যাঁ তার দাম ছাড়া দেবো না মা হ্যাঁ এই একটা কথা বল হ্যাঁ আরে এতে আরে খরচা আছে হ্যাঁ ভালো হবে ভালো ওরম ফুর্তি হবে মাথায় কি করলা ওকে ডমরা কি কি নেবো কি জিজ্ঞেস কর জিজ্ঞেস কর